শীতেলেই যেন মনে পড়ে যায় এই খাবারটির কথা। কিন্তু আমার এই খাবারটির একটা বিশেষত্ব আছে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ, বিশেষত্ব এটা হচ্ছে লাল চাল দিয়ে আমি সবজি খিচুড়ি রান্না করেছি, এটাই হচ্ছে বিশেষত্ব। এটা একদমই অরিজিনাল লাল চাল, এটা আমন চাল বলে। আর সাথে রয়েছে শীতকালীন আমার হাতের নাগালে থাকা সবজিগুলো। তো আজকে আমি চটজলদি সবজি ভুনা খিচুড়ি রান্না করে ফেলবো। শীতের রাতে আসলে ভুনা খিচুড়ি বা পাতলা খিচুড়ি যেটাই বলেন না কেন, সবজি দিয়ে রান্না করলে সেটা অসাধারণ মজাদার একটা খাবার হয়। তো আমিও ঠিকঠাক সব কেটে ফেললাম। আমার হাতের নাগালে যে সবজিগুলো ছিল দেখতে পাচ্ছেন, এখানে নিয়েছি শিম, গাজর, ফুলকপি, আলু, এগুলি আমার ছিল। তো আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করা হয় ঠিক সেভাবেই শুরু করে ফেললাম। খিচুড়িতে আমি সাধারণত যে মশলাগুলো সবসময় বেশি ব্যবহার করি, যেমন গোটা জিরা, গোটা আদা, কুচি কুচি করে কাঁচা আদা এবং সেই সাথে রসুন। তো অ্যাজ ইউজুয়াল সেগুলো দিয়ে নিলাম। তেলের উপরে আমি সব সবজিগুলো ভেজে নিব, কোনো পানি দিব না, কারণ সবজি থেকে একটা আলাদা পানি বের হয়। আর সেই কারণে আমি তেলের উপরে সবজিগুলো যখন ভেজে নিব, যেহেতু প্রেশার কুকারে রান্না করছি, প্রেশার কুকারে সবজি একসাথে করলে অনেক সময় সেদ্ধ হয়ে যায়। আর তেলে ভেজে নিয়ে করলে যেটা হয়, সবজিটা একটু শক্ত শক্ত থাকে এবং তেলের মধ্যে সবজি ভাজলে একটা আলাদা ফ্লেভার আসে যখন খিচুড়ির সঙ্গে সবজিটা মুখে পড়ে। তো অ্যাজ ইউজুয়াল আমি সেটাই করলাম, ভালো করে ভেজে নিচ্ছি। বেশ 10 মিনিট ধরে ভেজেছি। সঙ্গে আমি হলুদ, লবণ, মরিচ এবং সকল মশলা দিয়ে দিলাম। মসুরের ডালগুলো ভালো করে দিয়ে দিলাম। চালের সাথে এখন ভালো করে একটু কষিয়ে নিব। তো এই চালটা লাল চাল, যেটা আমন চাল, এটা শরীরের জন্য খুবই ভালো। যদি প্রতিদিন ভাত এটা দিয়ে খাওয়া যায়, এই চাল দিয়ে, তাহলে অনেক রোগ কিন্তু থেকে আমরা মুক্তি পাবো। তো শেষে আমি যেটা করলাম, কাঁচামরিচ একটু ফালি করে দিয়ে নিলাম এবং ধনিয়া পাতা দিয়ে নিলাম। এখন আমি মুখটা বন্ধ করে দেবো। তবে মুখ বন্ধ করার আগে যেটা করি, আমি একটু বলক দিয়ে নিই, মানে একটা বলক দিয়ে নিই। একটু যখন পানি বুড়বুড় বুড়বুড় করে উঠবে, তখন আমি এটা লাগাবো। তো এখন আমি লাগিয়ে দিচ্ছি। আমার খাবার রেডির পালা। তো এই যে আমার রেডি হয়ে গিয়েছে খাবার। কেমন লাগলো অবশ্যই জানাবেন।